আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইয়ানস কিচেন আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 5 স্টার হোটেলের রেসিপি। এটি একটি কন্টিনেন্টাল ডিশ। বড় বড় 5 স্টার হোটেলগুলোতে এগুলো খুবই জনপ্রিয়। আর এই রেসিপিটি আমার দর্শকদের জন্য আমি আজকে কিভাবে ঘরেই আপনারা খুব সহজে করে নিতে পারেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটি বাচ্চারা খুবই পছন্দ করবে, যেহেতু এটি পটেটো দিয়ে করা ফ্রেঞ্চ ফ্রাইয়ের স্টাইলে। এটি বাচ্চারা খুবই পছন্দ করবে। আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। চলুন দেখি কিভাবে করা যায়। প্রথমেই আমি আলুগুলোকে পিলার দিয়ে ছিলে নিয়েছি। এগুলোকে একেবারে পাতলা স্লাইস করতে হবে। আলুর চিপস যেভাবে আমরা করি সেই পাতলা একটা স্লাইস করতে হবে। এই স্লাইসগুলোকে এখন আমি একেবারে চিকন চিকন ঝুরি করে কেটে নিব। আমাদের শেফ কথায় বলা হয় এটাকে হেয়ার কাট। এই কাটিংটা হলো হেয়ার কাট। এভাবে হেয়ার কাট একেবারে চিকন চিকন করে কেটে নিতে হবে। সবগুলো আলু আমি এভাবে চিকন করে কেটে নিচ্ছি। আপনারা কে কতটুক নেবেন সেটার উপরেই ডিপেন্ড করে। একেবারে চিকন করে নেবেন, কোনোটা মোটা হলে চলবে না। ঝুরি ঝুরি হেয়ার কাট করে কেটে নেবেন। খুবই নামি দামি একটি ডিশ আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। দেখুন কতটা চিকন, একেবারে হেয়ার কাটের মতো চিকন একেবারে। এখন আমি 5টা প্রন নিয়ে নিয়েছি। প্রনে সামান্য লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া এবং এগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। প্রনের ছোলাটা আপনাদের ফেলে দিতে হবে, মাথাটাও ফেলে শুধু স্কিন আউট করে নিতে হবে। এখন একটি প্যানে সামান্য কিছুটা তেল দিয়ে আমি প্রনগুলো এর মধ্যে ভেজে নিব। প্রনগুলো খুব বেশিক্ষণ ভাজবেন না। প্রত্যেক রান্নাতেই আপনারা একটা জিনিস খেয়াল করবেন, প্রনগুলো যদি বেশিক্ষণ ভাজেন তাহলে প্রনগুলো কিন্তু স্টিকি হয়ে যায়, একেবারে হার্ড হয়ে যায়। কখনোই আমরা প্রনগুলোকে বেশিক্ষণ ভাজি না। কিছুক্ষণ একটু 2 থেকে 3 মিনিটের পর মতো এই প্রনগুলোকে আমি ভেজে নিয়েছি। প্রনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্রনগুলোকে তুলে নিচ্ছি। প্রনগুলো তুলে নিয়ে এর মধ্যে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে কিছুটা ফিউশন করতে পারেন, প্রনের পরিবর্তে চিকেন দিতে পারেন, কিন্তু এটা শেডেড পটেটো প্রন বলার হবে না, এটা নামটা চেঞ্জ হয়ে যাবে। 1/2 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন প্রনের সাথে এই সবগুলোকে ভালো মতো একটু মিক্স করে নিতে হবে। ভালো মতো একটু মিক্স করে নিব, সব কিছু ভালো মতো মিশে যায় মেয়োনেজের সাথে। ভালো মতো মিক্স হয়ে গেছে। এর মধ্যে এখন আমি 1/2 চা চামচ পাপরিকা পাউডার দিয়েছি। এটি আপনার পছন্দ মতো দিতে পারেন। কেউ যদি অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতেও পারেন। এখন আমি তেলের মধ্যে এই আলুর হেয়ার কাটিং আলুগুলোকে ভেজে নিচ্ছি। অনেকগুলো একেবারে দেয়া যায়। মিডিয়াম আঁচে এই আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন। খুব বেশি কালার করবেন না। ব্রাউন একটা কালার চলে আসলে আলুগুলোর মধ্যে আমরা এগুলোকে তুলে নিব। অনেকটা কালার চলে আসছে। আমি এখন এই আলুগুলোকে তেল থেকে ঝরিয়ে নিচ্ছি। তেল থেকে ঝরিয়ে ঝরিয়ে একটা ট্রেতে নিতে হবে সবগুলোকে। বাকি যেগুলো আছে সেগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। ট্রেতে আমি আলুগুলো এভাবে ছড়িয়ে দিয়েছি। এখন এতে একটি করে প্রন দিব এবং আমি চারপাশে আলুর এই ঝুড়ি দিয়ে আমি একটি বল তৈরি করে নিব। স্ক্রিনে দেখলে বোঝা যাচ্ছে আমি এই বলটা কিভাবে করেছি। 2 হাত দিয়ে আমি এভাবে গোল গোল করে একটি বল তৈরি করে নিব। যেহেতু এটার নাম শেডেড পটেটো প্রন বল, তাহলে এটার শেপটা তো বলের আকারেই হতে হবে। আপনারা খুব আস্তে ধীরে কাজটি করবেন। আমি এখানে আজকে 5টি বল করেছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও করতে পারেন। যে কয়টা আপনারা প্রন নেবেন সে কয়টাই আপনাদের বল হবে। তাহলে এই পরিমাণেই আমি যে করেছি, 4টি আলু এখানে নিয়েছিলাম। 4টি আলু দিয়ে আমার 5টি প্রন বল হয়েছে। এই রেসিপিটি খুবই ডিফারেন্ট।
এই তো আমার হয়ে গেছে শেডেড পটেটো প্রন বল। আজকে আমি এখানে 5টি প্রন বল করে নিয়েছি। আমার ছেলে এই প্রন বল খেয়ে একেবারে ফ্যান হয়ে গিয়েছে। ও আবারও বলছে মাম্মি কবে করবা? ইনশাল্লাহ আবার করব। এটি খুবই একটি ঝামেলা মুক্ত একটি রেসিপি, বাচ্চারা খুবই পছন্দ করবে। আপনি একবার হলেও বাসায় এটি ট্রাই করে দেখেন, আপনার বাচ্চা খুবই পছন্দ করে খাবে এটা। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চটজলদি করে ফেলুন, এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।